গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। গাইস আজকের ভিডিওতে অন্যান্য ভিডিওর থেকে একদমই আলাদা হতে চলেছে, কারণ গাইস আজকের ভিডিওটাতে আমাদের বারিন্দাতে এখান দিয়ে আমি একটা ঘর করতে চলেছি, যেমন আমার কবুতর একটু বাইরে বের হয়ে হাওয়া বাতাস খেতে পারে, কারণ সারাদিন খাঁচাতে থাকতে থাকতে বোরিং ফিল করে। আর এখান দিয়ে কবুতরগুলো বার হবে। চলেন আগে আমরা ঘর বানানোর ভিডিওটা দেখে আসি। গাইস দেখতে দেখতে আমাদের ঘর বানানো পুরোপুরি কমপ্লিট। আর গাইস এই যে উপর দিয়ে আমি চারপাশ দিয়ে নেট দিয়ে দিয়েছি, আবার উপর দিয়ে নেট দিয়ে দিয়েছি, কারণ কবুতরগুলো যেমন একটু বাইরে না বেরোতে পারে, খালি এই ঘরটার ভিতরে যেমন থাকতে পারে। আর গাইস আমি ভিতরে কিছু অনেক ধরনের গাছ এনে লাগিয়ে দেবো, যেমন গাছটি থাকলে একটু ন্যাচারাল ফিল পায় কবুতরগুলো। আর গাইস আজকের মতো আমার মিনি ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর আমার নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন। সবাই